আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মেহেদি লাইটিং ও পাওয়ার সাউন্ডের পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যে কোনো ঈদের প্রোগ্রাম, বিয়েবাড়ির প্রোগ্রাম বা সুন্নতে খাতনা যাকে বলে মুসলমানি, সকল প্রকার প্রোগ্রামের লাইটিংয়ের জন্য বা দেখার জন্য আমার আইডিটা ফলো দিয়ে রাখবেন। তাহলে সকল প্রকার ভিডিওগুলো দেখতে পারবেন। সাউন্ডের, লাইটিংয়ের শেয়ার দিন, ফলো দিয়ে বসে থাকবেন, তাহলে যোগাযোগ